নমস্কার, আমি মৃন্ময় বিশ্বাস। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এটা আমার ভাইজ্যাক ট্যুরের তৃতীয় অংশ। এই ভিডিওতে আমি বিশাখাপত্তনমের এয়ারক্রাফট মিউজিয়ামের ব্যাপারে বিস্তারিত তথ্য প্রদান করব। আপনারা ভিডিওটির সম্পূর্ণ অংশ দেখবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং নতুন আকর্ষণীয় ট্যুরিস্ট ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করবেন। TU-142 এয়ারক্রাফট মিউজিয়ামটি বিশাখাপত্তনমের রেলওয়ে স্টেশন থেকে 5 কিমি দূরে অবস্থিত এবং বিশাখাপত্তনম বিমানবন্দর থেকে এর দূরত্ব 15 কিমি এবং রামকৃষ্ণ বিচ থেকে এর দূরত্ব মাত্র 950 মিটার। এই TU-142 এয়ারক্রাফট মিউজিয়ামের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় বিশাখাপত্তনমের বিচ রোডে অন্ধ্রপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু দ্বারা 2017 সালে 17 অক্টোবর। TU-142M এয়ারক্রাফটগুলি ভারতীয় নেভিতে 29 বছর গর্বের সাথে পরিষেবা দিয়েছিল এবং 2017 সালের 29 মার্চ অবসর গ্রহণ করে। অন্ধ্রপ্রদেশের সরকার এবং বিশাখাপত্তনম আরবান ডেভেলপমেন্ট অথরিটি সম্মিলিতভাবে TU-142M এয়ারক্রাফটকে একটা মিউজিয়ামে রূপদান করার পরিকল্পনা করেন। এই মিউজিয়ামটি ভাইজ্যাকের বিচ রোডে অবস্থিত। এর ঠিক বিপরীত দিকে সমুদ্র সৈকতে INS ক্রুসেডার সাবমেরিন মিউজিয়ামটি অবস্থিত। সালে 8ই ডিসেম্বর এই এয়ারক্রাফট মিউজিয়ামটি উদ্বোধন করেন ভারতবর্ষের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। আমাদের দেশে এটাই প্রথম এই জাতীয় মিউজিয়াম। দর্শকদের কাছে এটা একটা অত্যন্ত আকর্ষণীয় দ্রষ্টব্য স্থান। এই মিউজিয়ামে সম্পূর্ণ বিনামূল্যে দর্শকেরা দর্শন করার সুযোগ পান, অর্থাৎ এখানে টিকিট কাটার কোনো প্রয়োজন নাই। ভিতরে প্রবেশ করার পরে বিনামূল্যে গাইডেরও ব্যবস্থা আছে। মিউজিয়ামের মধ্যে বিভিন্ন যুদ্ধাস্ত্র, অস্ত্রশস্ত্র, পাইলটদের ইউনিফর্ম, এয়ারক্রাফটের ইঞ্জিন, বিভিন্ন মূর্তি ও চিত্র ইত্যাদি প্রদর্শিত আছে। এখানে একটা সেলফি জোন রয়েছে। বিভিন্ন যুদ্ধ বিমানের মডেল এখানে প্রদর্শিত রয়েছে। আপনারা নিজের ইচ্ছা মতো ছবি তুলতে পারেন ও সেলফি নিতে পারেন। বাচ্চাদের আনন্দের জন্য একটা নকল ককপিট আছে। সেই ককপিটের চেয়ারে বসে ছবি তোলার মজাই আলাদা। এটাই হচ্ছে সেই ককপিট। এই যে সেই ককপিট, পাইলট স্টেশন। ওখানে এয়ারক্রাফটের এখানে বিভিন্ন ধরনের মিসাইল, বিভিন্ন আকারের, বিভিন্ন ডিজাইনের মিসাইল, যুদ্ধাংশ, তার ডিজাইন, বিভিন্ন যন্ত্রাংশ, দূরে একটি যুদ্ধ বিমানের ইঞ্জিন অবস্থিত রয়েছে। ভিতরে গাইড রয়েছে। ভিতরে একটা হলোগ্রাম আছে। সেখানে বিভিন্ন যুদ্ধাংশ, মিসাইলের 3D চিত্র প্রদর্শিত হয়। এই হচ্ছে সেই বিমানের ইঞ্জিন এখানে দেখতে পেলেন আপনারা। মিউজিয়ামের অভ্যন্তরে অবস্থিত ছোট্ট পার্কে বসে প্রকৃতির শোভা অবলোকন করতে করতে ও সমুদ্রের মৃদুমন্দ হাওয়া স্পর্শ উপলব্ধি করতে করতে পরন্ত বিকেল অনায়াসে কাটিয়ে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।